কি হবে? বলো বলো চোখ করে, বলো বলো চোখ করে দেখছি। ওরে বুড়ো কাশি রে। গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দিস ইজ বিপ্লব, ওয়েলকাম ব্যাক টু ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে হচ্ছে বুধবার, সপ্তাহের থার্ড ডে। তো রেগুলার দিনের মতো আজকে সেমই রুটিন। একটু তার আগে আগে উঠেছি এই কারণে যে একটু আজকে মাঠের দিকে যাব। সকালবেলা মাঠের পরিবেশটা একটু বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। তো চলো রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি। রেডি হয়ে গেছি, চলো মাঠে যাই। মাঠের দিকে ঘুরে এসে দেন তারপরে আমরা বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হবো। চলো যাওয়া যাক। মাঠের তো পরিবেশ দেখানো হয়ে গেল। এখানে একটা মাঠের পাশে একটা ছোট মন্দির মতো আছে, যেটা অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত ভালোভাবে তৈরি হয়নি। অবশ্য কাপড় টাপড় দিয়ে আটকে রেখেছে এবং সেখানে ভালো ভালো ফুল গাছও হয়েছে। একটু দেখো ফুলগুলো কি সুন্দর হয়েছে। এবং এই জায়গাটা বেশ শান্ত স্নিগ্ধ। সকালবেলা এমনি জায়গাটা শান্ত থাকে, মাঠের পরিবেশটা বিকালের থেকে সকালে বেশি শান্ত থাকে। দেখো আলোয় এবার বাড়ির দিকে যাই, নাহলে আবার অফিসের জন্য রেডি হতে পারবো না। চলে এসেছি বাড়ি। এবার বাড়ির থেকে এসে চান টান করবো, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে অফিসে জামা কাপড় পরে বেরোতে হবে। অলরেডি 8:20 মতো হয়ে গেছে। ব্যাস চান টান মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এখন জামা প্যান্ট পরে, জামা অলরেডি প্যান্ট হয়ে গেছে পরা, জামাটা পরে রেডি হয়ে বেরোই, নাহলে খেয়ে দেওয়া বেরোতে হবে। আজকে লাঞ্চ কিছু নেবো না। ব্যাস অলমোস্ট প্রায় রেডি। এখন
খেয়ে দিয়ে নিই, নাহলে আবার একটু দেরি হয়ে যাবে। অ্যাকচুয়ালি মাঠে যাওয়ার কারণ হচ্ছে কি, সকালবেলা আর একটু আগে গেলে মাঠে না বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা নেই। এখন তো রোদ পড়ে গেছে, সুতরাং এখন একটু মাঠ থেকে আসলে যেন একটু গরম গরম লাগে। বেশিরভাগ না ওই দিকটা এই শীতকালটা একটুখানি ওয়েদারটা বেশ শান্ত থাকে আমাদের এখানকার থেকে, এর জন্য। আর মাঠের পরিবেশটা এখন তো তাও একটু মানে জনশূন্য জনমানবহীন থাকে, কিন্তু এই বিকেলবেলা যদি গরমকালের দিকে যাওয়া যায় না, পুরো মাঠ ভর্তি লোক থাকে। শীতকালেও থাকে, শীতকালে একটু কম থাকে, শীতকালে লোক আগুন ভয় ওইখানটাতে। ঠিক আছে, তো চলো আগে খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার বেরোতে হবে। আজকে আর লাঞ্চ টাঞ্চ কিছু নেবো না। তা এই হচ্ছে আজকের ড্রেস লুক, সাদা প্যান্ট, সাদা জামা আর ব্লু প্যান্ট। হ্যাঁ, কি দিয়ে খাবো? এখানে হচ্ছে ডাল হচ্ছে, আর এখানে ভাত রান্না হয়ে গেছে। ওই কাঠে রান্না করছে, যা অবস্থা করে রেখেছে জায়গাটা, একেবারে যা তা অবস্থা। এখানে কিন্তু গ্যাস আছে, তা সত্ত্বেও গ্যাস থাকা সত্ত্বেও কাঠে রান্না করছে। গ্যাস অলরেডি রয়েছে, এই যে পুরো ভর্তি গ্যাস, তা সত্ত্বেও সে গ্যাসে রান্না করবে না, কাঠে রান্না করবে। যাই হোক, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে একটা আইটেম, বাট এই আইটেমটা যদি কেউ বলতে পারো যে এটা কি, তাহলে তাকে এটা খাওয়াবো। বেশ সুন্দর খেতে, এবং এটা জ্বরের মুখে খেতে ভালো লাগে, আর বেশ ঝাল ঝাল হয় খেতে। আমার খেলেই এখনই যেন কেমন খেতে ইচ্ছা করছে। আর এটার মধ্যে আছে ট্যাংরা মাছ, যে অন্ধকারে কাইল্লা কাইল্লা লাগতেছে। আর এখানে তো কিছু নেই। আর ওই যে ওইখানটায় এটা আমাদের ডাল হচ্ছে, আর এটা আমাদের ভাত, আর এটা আমাদের কি নিয়ে এসেছে যেন হাতে করে, এটা কি যেন আমলকি। গাছটা পুরো গেছে। ও এই গাছটায় তো জল দিও না, আর নীলকণ্ঠ ফুল গাছটায় কি অবস্থা হয়ে গেছে, নীলকণ্ঠ ফুল গাছটা দেখছে, দেখো কিভাবে বড় বড় চোখ করে, বড় বড় চোখ করে দেখছে। ওরে বুড়ো কাশি রে, মধু খাওয়ানো যায় না এখন? কিভাবে হা করবি দেখ তো? তুই হা করবি না আমি হা করবো? তুই হা কর, এবার আমারটা তুই খেয়ে নে। ধর ধর ধর, ডাল নেবো? এটা খাও না। যা, বস বস, খেতে বস, খেতে বস। না না আসো। খুব ঠান্ডা লাগছে রে। যা যা যা, দৌড়া দৌড়া। ন্যান্টো বুড়ো, নে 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 তুই, ও বোঝে। নে এদিকে হা কর, তুই এদিকে মুখটা নিয়ে আয়। মামাটা বদমাইশি করে, মামাটা বদমাইশি করে, তাই তাই চলে আসবা। মামার খাওয়াই না, মা বুড়ো আছে মতো। তুই ভাতু খাবি? নেই। ওই যে তো রাত আইছে। বেশ 9:57 মতো হয়ে গেছে, এখন রেডি প্রায় হয়ে গেছে, এখন বেরোতে হবে, তাহলে অফিসের জন্য আবার ট্রেনটা লেট খেয়ে যাবো আবার। তো চলো যাওয়া যাক। আমার এটাকে নিয়ে নেও।
হ্যাঁ এই এই যে টাইপারটা নিয়ে নিও, আসতে 1 মিনিট পরে নিও। বিজয়পুর এসে গেছি, এখান থেকে এখন ট্রেন ধরতে হবে। ট্রেনের টাইম হচ্ছে 9টা 25-এ। তো এই ট্রেনটা থেকে বিধাননগর নামবো, ওখান থেকে কলকাতার অফিস যেতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।